হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত আমার ইউটিউব চ্যানেল মাহফুজ ব্লগে। আমি মাহফুজ আছি আপনাদের সাথে আজকে আরও একটি মজার এপিসোড নিয়ে। আজকের এপিসোডটা কি সেটা গোপন থাক, বলা যাবে না। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, না হলে তো মজাটা পাবেন না। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন সবার প্রথম সবার আগে লেটেস্ট ভিডিওগুলো পাওয়ার জন্য। আর সিন কুছ এসা হে দেখতে চান? চলেন শুরু করা যাক। কোডটা দেখতে পারো, এই যে আমার নামে এখানে রেজিস্ট্রেশন মাহফুজ এবং এটার প্রাইস নিয়েছে তোমার এই যে 1910 টাকা। 1910। এটা বয়া মাইক্রোফোন। জাস্ট এখন দেখা যাক এটার ভিতরে কি আছে। তাড়াতাড়ি করে ফেলে এটার আনবক্সিং। এই হচ্ছে মূল প্যাকেটটা বয়া মাইক্রোফোনের। এটার প্রাইস নিয়েছে 1910। ভিতরে সাধারণত প্রথম যে কেস সেখানে আছে মাইক্রোফোনগুলা, এটা একটু পাশিয়ে রাখি। তারপরে ভিতরে কিছু ইউজার ম্যানুয়াল, এটা কীভাবে ইউজ করতে হয় দেখতেই পাচ্ছ। এটা না পড়লেও নয়, এটা সাথে রাখলাম কাছে। তারপরে একটা ওয়ারেন্টি কার্ড, যেটাতে এটার ওয়ারেন্টি অ্যান্ড গ্যারান্টি দেওয়া হয় দারাজ থেকে। এসে ওয়ারেন্টি কার্ডটা এখন দেখি এটার সাথে আমরা কি পেয়েছি। এটা হচ্ছে মেন মাইক্রোফোনটা, খুব সফট। এখানে বয়াটা এখানে ফোল্ড করে দেওয়া আছে। বয়া, এটা বয়ার মাইক্রোফোন। তোমরা যদি দেখো এটা কীভাবে খোলা যায় ভিতর থেকে, যে আমি খুলে নিলাম। মেন মাইক্রোফোনটাই এটাই হচ্ছে এটার মেন মাইক্রোফোন। আর জাস্ট বাহিরের নয়েজগুলো যাতে ভিতরে না আসে সেই জন্য উপরে এই কভারটাকে ইউজ করা হয়। এটাকে সাইডে রাখলাম। সাথে তোমাদের ট্রাইপডের মধ্যে এই মাইক্রোফোনটাকে মাউন্ট করার জন্য একটি স্ক্রু দেওয়া আছে। এটা ট্রাইপডে মাউন্ট করা যায়, দেখতে পাচ্ছ। থার্ড এখানে দেওয়া আছে, যদি যারা ডিএসএলআর ক্যামেরা ইউজ করে ডিএসএলআর ক্যামেরার জন্য এই মাউন্টটা ডিএসএলআর ক্যামেরাতে লাগিয়ে এই মাইক্রোফোনটা ইউজ করা যায় এই কেবল দিয়ে। এটা 3.5mm একটা হেডফোন জ্যাক। সাথে আছে আরেকটা, যারা ফোন দিয়ে মাইক্রোফোন দিয়ে যারা মোবাইল দিয়ে ভিডিও শ্যুট করতে চাও তাদের জন্য এই কেবলটা। এটাও 3.5mm, দেখতে পাচ্ছ 3.5mm এটা মাইক্রোফোন জ্যাক। তার সাথে আছে একটা পাউচটা আসলে অনেক সুন্দর, এটাকে ক্যারি করার জন্য একটা পাউচ। এখানে পাউচের মধ্যে করে বয়া সেট করা আছে আমাদের, যাতে জাস্ট এই মাইক্রোফোনগুলো ক্যারি করার জন্য এটা ব্যবহার করা হয়। এই হচ্ছে মূল সেট আপ, ঠিক আছে। এটা হচ্ছে খাওয়ার জিনিস, চকলেট। কেউ আবার ভুলে খেয়ে ফেলবেন না ভাই, সরি, দুষ্টামি করলাম। এখন দেখা যাক মাইক্রোফোনটার মূল সেট আপ। এই শ্যুটটা হচ্ছে বয়া BY-MM1 মাইক থেকে এটা কানেক্ট করা হয়েছে ফোনের সাথে। আমার পাশে দেখতে পাচ্ছ মোস্তফা আমাকে। তো সাউন্ড কোয়ালিটিটা কেমন তোমরা বুঝতেই পারতেছ।
এর আগে যত মাইক্রোফোন থেকে ইউজ করা হয়েছে। আর অ্যাট ফার্স্ট টাইম আমি বয়া মাইক্রোফোনটা কিনেছি, যেটার প্রাইস 1910 টাকা। ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন লেটেস্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো আজকে আমি মাহফুজ ব্লগ থেকে মাহফুজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।